হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। মিষ্টি সকালের শুভেচ্ছা। আমি উর্মিলা রোজকার মতো নিয়ে চলে আসলাম আর একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা, না সেলাই রিলেটেড, রান্না বান্না। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, দেখতে তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা পুরনো তারা তো রয়েছেই। তো দেখতে থাকো ভিডিওটা।